নমস্কার বন্ধুরা, এ টু জেড টেকনিক্যাল সাইটে সকলকে স্বাগতম। আজ খুব দারুণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ দেখতে পাচ্ছেন যে একটি আয়রন মেশিন, সেটা মেরামত করার চেষ্টা করছি। এটার কি সমস্যা হচ্ছে প্রথমে আমরা কিছু চেক করব, তার মাধ্যমে এটা ধরা পড়বে এবং পরিশেষে আমরা এটা রিপেয়ার করে দেখাবো। ফাইনালি এটা হিট দিচ্ছি কিন্তু এটা কানেকশন পাচ্ছে না। এটা ফার্স্ট অফ অল আমাদের দেখতে হবে পাওয়ার যে কেবলটা এটা ঠিক আছে কিনা। তার জন্য আমাদের যে এখানে যে ব্যাক সাইডের যে কভারটা রয়েছে এটা খুলে নিব। সেখানে একটি মাত্র স্ক্রু আছে, ওটা খুললে ব্যাক কভার খুলে যাবে। দেখতে পাচ্ছেন খোলার সাথে ওটা ঢিলে পড়েছে। আর এখানে একটি এলইডি আছে, অর্থাৎ ইন্টিগ্রেটর। আর এসছে প্লাগটা, এবং আমি আপনাদের দেখাবো মূলত সমস্যাটা কিসের হয়েছে। শুধু বন্ধুদের বলছি যে প্রথমে এই সমস্যাটা আছে, শুধু এই সমস্যা না, এতে আরও সমস্যা পেয়েছিলাম, সেটা ধাপে ধাপে আমি এটা সমাধান করেছি। এই জন্য বলছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন যে কেবলটা কিন্তু এখানে সমস্যাগ্রস্ত আছে, যে কেবলের একটা প্রান্ত শর্ট আছে, অন্য প্রান্তটি শর্ট নাই। আমাদের কেবলটা যে সমস্যা হয়েছে এটা আমাদের সমাধান করতে হবে। তার আমরা চেষ্টা করব যে এই কেবলটা কোথায় সমস্যা হয়েছে সেটা আইডেন্টিফিকেশন করে সেখান থেকে রিপেয়ার করা, যাতে করে গৃহকর্তার যে কস্টটা সেটা যত সম্ভব চেষ্টা করবো এটা যাতে কম হয় আর কি। সাধারণত কয়েল কিন্তু শর্ট অবস্থায় থাকে, এখানে কিন্তু শর্ট দেখতে পাচ্ছেন না, জাস্ট এলইডি এবং তার সাইডের বেসটা হচ্ছে শর্ট আছে। যাই হোক, এটা পরবর্তীতে আমরা রিপেয়ার করে দেখাবো, এই ভিডিওতেই দেখাবো এবং লাস্টের দিকে সেটা আছে। আর ধাপে ধাপে এটা আমরা কেবলটা চেঞ্জ করব সেটাও দেখাবো। কেবলের এক প্রান্ত পাচ্ছে, অন্য প্রান্ত পাচ্ছে না, তাহলে আমাদের করণীয় কি? প্রথমে আমাদের এই দেখতে হবে ভালো করে কেবলের কোথাও পুড়ে গিয়েছে কিনা, কোথাও কোনো ফাটা বা বিশেষ করে সমস্যাটা হয়। আর এখন আমরা কিন্তু এসি ভোল্টেজ দিয়ে আমরা দেখছি যে এসিতে কোনো ধরনের ভোল্টেজ ইনপুট হচ্ছে না, তাহলে আমাদের সঠিকভাবে আমরা বুঝে ফেলেছি যে কেবলটা সমস্যা। আর যে কেবলটার সমস্যা কি প্লাগের, টোপিন প্লাগের, সেটা কিন্তু আমরা এখনও ধরে নিতে পারিনি। এজন্য আমরা ওটা বিয়োজন করে ফেলব। যে কয়েলের যে নব আছে সেই নব থেকে কেবলের দুইটি টার্মিনাল এটা বিয়োজন করে ফেলব। অনেকে ভাবেন যে আয়রন মেশিন রিপেয়ার করা কি না কি কঠিন, কিন্তু কোনো কঠিন কিছু আমি দেখি না এর ভিতর, যে এটা পারা যাবে না এমন আর কি। সেটা এর ভিতর তেমন কিছু আর কি নাই, জাস্ট একটা হিটার সর্বোচ্চ, এই সেটা তেমন কিছু নয়। সম্পূর্ণ আমি দেখাবো আপনাদের। কেবলটা ফাইনালি আমি চেক করছি, কোথাও তেমন কোনো সমস্যা দেখছি না। আর অনেক সময় দেখা যায় যে এই টোপিন প্লাগের ভিতর পাশে যেখানে কানেক্টর অ্যাড করা থাকে সেখানে পুড়ে যায়, সেটার জন্য এমন সমস্যা হতে পারে। যেহেতু ধরেই নিয়েছি যে এটা বাদ, তারপরেও আমরা এটা চেষ্টা করছি। প্রথমে দেখব যে এর গোড়া থেকে কেটে কেবলটা
টুপিন আলাদা টুপিন প্লাগ অ্যাড করে চালানো যায় কি না, অর্থাৎ এটা আমরা কেটে ফেলব। কেটে আমরা চেক করে দেখব যে কেবলটা সমস্যাটা সমাধান করে যায় কি না। যে নব দুইটি দেখা যাচ্ছে, নব দুইটি ঠিকই আছে। আর আমি রিয়েল টাইম ভিডিও দিই এই জন্যই, যাতে যারা বিগিনার আছে একেবারে দেখলে বুঝতে পারেন যে এক ভিডিও দুইবার দেখার কোনো প্রয়োজন আসবে না, যদি আপনি সঠিকভাবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখতে পারেন। যে সকল বন্ধুরা মানে রিপেয়ার করতে পছন্দ করেন, যে নিজের কাজ নিজে করতে পছন্দ করেন, তাদের জন্য আমার চ্যানেল অনেক গুরুত্বপূর্ণ মানে হেল্পফুল হবে আর কি। তাদের সাজেস্ট করব যে অবশ্যই পাশে থাকবেন এবং প্রতিনিয়ত এমন নতুন নতুন ভিডিও পেতে সঙ্গেই থাকবেন। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাকে। দেখতে পাচ্ছেন যে আমি কেবলটা কিন্তু কেটে নিয়েছি। এখন এর ভিতর যে দুইটি কোর আছে সেগুলো আমরা বের করে নিব। বের করে তারপর ওটা আমরা মিটার দিয়ে চেক করব যে কোন কোরের সমস্যা। এই দুইটা কিন্তু আমরা শর্ট করে দিয়েছি এক প্রান্ত, এবং এই প্রান্ত আমরা দুইটা মিটারের এক্সে রেখে বা ওমসে যে কোনো একটা রেখে কিন্তু আমরা এটা নির্ণয় মানে পরীক্ষা করতে পারি। দেখতে পাচ্ছেন যে এটা কোনো শর্ট দেখাচ্ছে না, অর্থাৎ কোনো ওমস দেখাচ্ছে না এখানে। তাহলে বুঝতে হবে আমাদের কেবলটা নষ্ট, টুপিন প্লাগটা ওর দিকে ভালো ছিল, এখানে আমাদের কেবলটা চেঞ্জ করতে হবে। অনেকে আছেন যে এ ধরনের সমস্যা হলে ডিরেক্টলি কেবলটা গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেয়, কিন্তু আমি বলবো অবশ্যই সেটা চেক করে নেওয়া উচিত, কেননা চেক করলে এটা বোঝা যাবে যে সমস্যাটা কিসের। হ্যাঁ, আর এখন আমরা 2476 যে তার আছে, কেবল টাইপের যে কেবলগুলো আছে, এটা মোটামুটি অনেক ভালোই। এটা দিয়ে ফ্রিজ, এসি, আপনার রেস কার, ইলেকট্রিক কাজের সমস্ত ব্যবহার করলে কোনো ক্ষতি হবে না। আমি নিজেই ফ্রিজের কানেকশন এটা দিয়েছি বসে, আর আয়রন তো এটাতে সমস্যা হবে না কোনো। তবে এটাই সমস্যা যে এই কেবল এবং এই কেবলের মধ্যে গুণগত পার্থক্য, এটা এর উপরে কাভার থাকে না, যে ক্লাচের একটা কাভার থাকে, এই কাভারটা কিন্তু এই কেবলে থাকে না। তার জন্য যখনই আপনার আয়রনে অতিরিক্ত হিটযুক্ত আয়রনে যখনই যদি কোনো এক জায়গায় মানে ফ্রিকশন হয় বা ছোঁয়া লাগে, তখন কিন্তু সেখানে কেবলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমাদের আয়রনে কিন্তু আমরা এই ধরনের ক্লথের এটা ব্যবহার করে থাকি, কিন্তু আমার কাছে এটা আপাতত তখন ছিল না, এজন্য আমি ওটা দিতে পারিনি। আমি সাধারণ কেবল দিয়ে এটা কাজ করেছি। তারপর আমি এখানে চেষ্টা করছি যে এই কেবলটা খুলে ওই কেবলের ভিতর প্রবেশ করানো যায় কি না, সেটা চেষ্টা করে দেখছি। তারপর প্যানেলটা আপনারা বুঝতে পারবেন। চেক করে নিলাম, এখানে কিন্তু কোনো কমসি দেখায়নি। এই কাভারটা আমরা খুলবো, খুলে চেষ্টা করে দেখবো এই কেবলের ভিতর ঢোকে কিনা। কেবল যদি ঢুকে থাকে তাহলে কিন্তু এটা সহজেই মানে খুব সেফটি যুক্ত একটি কেবল হবে। এর ভিতরে যে তার থাকে সেটা কিন্তু 2476 নয়। আর একটা সমস্যা আমি এখানে পেয়েছি, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু পোড়া দাগ দেখা যাচ্ছে। হলেও হতে পারে যে কেবল এখান থেকে পুড়ে গিয়েছে। তাহলে আমরা একটা এখানে কেটে এটা চেক করে দেখব যে সমস্যা এখানে কিনা।
কাটার ব্যবহার করার সময় অনেক সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন, কারণ হালকা এদিক ওদিক হলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমি এটার ভুক্তভোগী, অনেক আগে আমার এটাতে হাত কেটেছিল, সেজন্য আপনাদের বলছি সতর্ক থাকবেন। এখানে তেমন কোনো সমস্যা আমি দেখছি না, জাস্ট উপরে একটা হচ্ছে আয়রনের হিট লেগে এটি সমস্যাটা হয়েছে। দেখতে পাচ্ছেন এইভাবে এটা আমরা বের করে নেব। যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। এটা বেশ কেটে রয়েছে, এই জন্য অনেক ক্লথ এক জায়গা হয়ে গেছে, এই জন্য ওটা আসছে না। আমরা হাফ কেটে নিয়েছি, এখন এটা অনায়াসে এটা বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এটা বেরিয়ে গেছে। এখন আমরা ওই কেবলটা এর ভিতর প্রবেশ করানোর চেষ্টা করব। এটা বেশ কষ্টসাধ্য একটি কাজ হচ্ছে, এটা সম্ভব নয়, সম্ভব কিন্তু অনেক সময় লাগবে। যাই হোক, আমরা ওটা করব না, আমরা ডিরেক্টলি এটা লাগিয়ে দেব। তার জন্য আমরা এটার টার্মিনাল দুটি ছিঁড়ে নিচ্ছি। আয়রনে সবসময় একটু ভালো কেবল ব্যবহার করা হয়েছিল, কারণ এটা অতিরিক্ত হিট হয়, তার ফলে কেবলের উপরে অনেকটা প্রেশার পড়ে, যেহেতু কয়েলটাকে গরম করতে হচ্ছে এটা, এই জন্য এর সাথে সাথে কেবলটা কিন্তু অনেক হিট হয়ে যায়। এই জন্য নর্মাল কেবল দিলে কিন্তু ওটা পুড়ে যাবে। অবশ্যই ভালো কেবল দেবেন, কমপক্ষে 40-76, 24-76 এই ধরনের কেবল, 23-76 এই কেবলগুলো ব্যবহার করবেন কমপক্ষে। আর এর থেকে ভালো করে কেবল ব্যবহার করলে তো কথাই নাই। এখানে আমরা ডিরেক্টলি এটা কিন্তু ওর সাথে কানেক্ট দিব না, যে আমরা আলাদা একটি যে দুইটা কানেক্টর আগে থেকে কিন্তু কেটে রেখেছিলাম সামান্য এক্সট্রা, সেই দুইটা এর সাথে যুক্ত করে নিয়ে তারপর ওটা স্ক্রু দিয়ে টাইট দেবো, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে যে এই আপনার লুজ কন্ট্যাক্ট সেটার কোনো সম্ভাবনা থাকবে না। যে যদি আমরা এইটা দিয়ে মুড়িয়ে ওটা কন্ট্যাক্টটা লাগাতাম, তাহলে কিন্তু এটা হালকা লুজ থাকলে ফায়ারিং হতো এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো কয়েলটা। এই জন্য আমরা কি করলাম, যে এখানে যে কানেক্টর দুইটি ছিল এটা হচ্ছে কেবলের সাথে সংযুক্ত করে দিলাম। এতে সুবিধা হলো এটাই যে ফায়ারিং হওয়ার বা লুজ কন্ট্যাক্টের কোনো সম্ভাবনা থাকবে না। এটা দিয়ে তারপর এখানে কভার দিয়ে এটা দিলাম, অর্থাৎ ইনসুলেটর দিয়ে ওখানে কাভারিং করে দিলাম, তাহলে এটার ভয় থাকবে না। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে আমি এই কাজটি সম্পূর্ণ করেছি। মানে টোটাল যে এখানে কানেক্টর লাগিয়ে দিলেই কাজ শেষ হয়ে গেছে তা না, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও সমস্যা সমাধান করা হয়েছে, তার ফলে পরেই কিন্তু আয়রন মেশিনটি ঠিক হয়েছে। এজন্য বলছি সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন।
আমরা দুটি কন্ট্যাক্ট লাগিয়ে দিয়েছি এবং এই প্রান্তে আমরা একটি 2 পিন প্লাগ ব্যবহার করব। অবশ্যই ভালো মানের 2 পিন প্লাগ ব্যবহার করবেন, কেননা এটা একটি আয়রন মেশিন, এটা হিট হবে। নর্মাল 2 পিন প্লাগ দিলে কিন্তু এটা পুড়ে যাবে, এজন্য আমি ব্যবহার করছি স্টারের যে 2 পিনগুলো, যেগুলো বাসাবাড়ির যে 10M মোটর আছে সেগুলো চালাতে ব্যবহার করা হয়, সে ধরনের একটি 2 পিন প্লাগ ব্যবহার করেছি। এটা দিয়ে কন্ট্যাক্ট দিব। দেখ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি এখানে বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আর নতুন ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল সিলেক্ট করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে আমার ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন প্যানেলে চলে যাবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। Hey!